বন্ধুত্ব শব্দটা ভীষণই অন্তর্গ্রাহী। এই সম্পর্কটা বিশ্বের সব সম্পর্কের থেকে আলাদা, একদম ভিন্ন। বন্ধুত্বে কোনো ছেলে কিংবা মেয়ে হয় না, ভালো কিংবা মন্দ হয় না। বন্ধুত্ব মানে একটা নিবিড়তা, একটা আন্তরিকতা, একটা ভালো লাগা, একটা অতীত, একটা সুন্দর ক্ষণ, একটা ভালো লাগার মুহূর্ত। বন্ধুত্ব এনে দিতে পারে জীবনের প্রত্যেকটা সুখ, প্রত্যেকটা ভালো মন্দর মাঝখানেও একটা সুন্দর ক্ষণ। বন্ধু এনে দিতে পারে একটা সুন্দর মুহূর্ত, খারাপ লাগার মাঝেও একটা প্রজ্বলিত আনন্দের আলোক রশ্মি। বন্ধুত্ব শব্দটা যেমনই নিবিড়, ঠিক তেমনই এর গভীরতাও বিশাল। তাই প্রত্যেকটা মানুষেরই জীবনে বন্ধুর প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আর সেই বন্ধুত্ব নিয়ে আজকে আমার কবিতা। ছোটবেলা থেকে আমার অনেক বন্ধু, পাড়াতে, গলিতে, স্কুলে, হুটোপাটি আর দৌড়াদৌড়ি, কুমিরডাঙ্গা, মারামারি, খুনসুটি লেগেই থাকতো। পাড়ার নাটক কিংবা পুজো প্যান্ডেলে রাত জেগে ঠাকুর দেখা, কিংবা ফুচকা খাওয়ার জন্য সব সময় পাশে পাশে বন্ধুরা। স্পোর্টসের মাঠে দৌড়ানোর সময় চিয়ার আপ করতে বন্ধুদের জুড়ি নেই। তাদের জন্য মনোবলের পারদ একটুও নামতো না। ট্র্যাকের সাইড লাইনে তাদের কণ্ঠস্বর এনে দিত অনেকটাই। কলেজ লাইফে এসে একটা বন্ধুদের গ্রুপ হলো। ক্লাস কেটে সিনেমা দেখা, রেস্টুরেন্টে যাওয়া আর নোটস জানাজানিতে বেশ কাটছিল দিনগুলো। চিরকালের মধ্যমানের মেয়েটা ভালো রেজাল্ট করলো। আস্তে আস্তে কেমন যেন ফিকে হতে শুরু করলো বন্ধুত্বের দলটা। বন্ধুরাও ঈর্ষা করতে পারে? তারাই তো চেয়ার আপ করে, তারাই তো রাত জেগে তৈরি করে দেয় পাতার পর পাতার নোটসের। তাহলে বৃত্তটা ক্রমশ ছোট হতে লাগলো। ছোট হতে হতে একেবারে বৃত্ত হয়ে গেল। কিন্তু বৃত্তের মধ্যেও আলোর ফুলকি কেউ না কেউ থাকে, যারা হয়ে উঠতে পারে প্রকৃত বন্ধু। বান্ধব আর বন্ধু এই শব্দ দুটোকে আলাদা করে চিনিয়ে দেয়। চাণক্যের শ্লোকটা যে কত বড় সত্যি। জীবনের পথে ঠক্কর খেতে খেতে যেমন মানুষ চেনা যায়, তেমনি বন্ধুকেও চেনা যায়। আমার আনন্দে যে সবচেয়ে বেশি আনন্দ পায়, তাকে বন্ধু বলে। আমার যন্ত্রণায় যার দু চোখে জল, তাকে বন্ধু বলে। আমার না বলা কথা যে অনায়াসে বুঝে যায়, তাকে বন্ধু বলে। আমার জন্য যে দুনিয়ার বিরুদ্ধে দাঁড়ায়, তাকে বন্ধু বলে। নিজে না খেয়েও ভালো লাগা খাবারটা যে জোর করে খাইয়ে দেয়, তাকে বন্ধু বলে। বন্ধুত্বের সেতু যে কত বড়, পার হতে গেলেই কেবল একটা হাত লাগে, আর কিছুই নয়, আর কিছুই নয়, আর কিছুই নয়।